আসসালামু আলাইকুম, আমি শরীফ কামাল। আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি। এখানে আমি এসি এবং ফিজিক্স কাজ শেখার জন্য এসেছি। এখানে কাজ শেখার টোটাল মেথডটা হলো এখানে থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল কাজ করানো হয়। আমরা সকালে থিওরি ক্লাস করতাম এবং বিকেলে প্র্যাকটিক্যাল ক্লাস করতাম। এবং মাঝে মধ্যে এরকম হয়েছে আমরা সকালে 2 ঘন্টা 2.5 ঘন্টা থিওরি ক্লাস করেছি এবং সারাদিন প্র্যাকটিক্যাল ক্লাস করেছি। এরকম ভাবে আমাদের এখানে কাজ শেখানো হয়েছে আর কি। যেই থিওরি ক্লাসটা করানো হয়েছে আমরা যখন ফিল্ডে গিয়ে কাজ করি তখন দেখি আমরা সেম টু সেম পাচ্ছি এবং ক্লিয়ারলি বুঝতে পারতেছি এবং মিল পাচ্ছি। কাজ শেখার তুলনামূলকভাবে কিছুই না, ওইটা এর চেয়ে বেশি হলেও মানে মনে করি বেস্ট হবে। হ্যাঁ, ইনশাল্লাহ এখানে আপনারা আসতে পারেন। আমরা প্রথমে এরকম মানে অনলাইনে দেখার পরে ভাবতেছিলাম যে এটা আসলে রিয়েল কিনা না ফেক। তারপরে ওইখানে আসার পরে না এখানে ইনশাল্লাহ 100% বিশ্বস্ত। আমরা কাজ শিখছি, আপনারা আসেন, ইনশাল্লাহ ভালো শিখতে পারবেন। আর এখানে বিশেষ করে স্পেশালি হলো জামাল স্যার আমাদের কন্টিনিউ ক্লাস নেয় এবং জামাল স্যার অনেক ভালো করে ক্লাস নেয় এবং স্যার অনেক ভালো মানুষ। We are from